ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদেরকে দেখাবো পিলার ককের একটি সমস্যা। এই সমস্যাটি যখনই আপনি কল সার্ভে মিক্সচার কল থাকে, এই মিক্সচার কলের পাইপের যে চেকনাট পয়েন্ট রয়েছে, সেই চেকনাট পয়েন্ট দিয়ে আপনার পানি বেরোয় আসে। আর এই সমস্যাটির মূল কারণ হচ্ছে টয়লেটের যে বেসিনের লাইন পানির, সেখানে যদি একটি পয়েন্ট করা থাকে, এখানে আমি বুঝিয়েছি শুধুমাত্র ঠান্ডা পানির ক্ষেত্রে। তো সচরাচর সবাই ঠান্ডা পানির পয়েন্ট করেই থাকে। যারা শৌখিন টাইপের তারা একটু গরম পানির পয়েন্ট করে থাকে। গরম ঠান্ডা দুটি পয়েন্ট রয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা কলের দুইটি পয়েন্ট, কিন্তু আমরা এখানে পয়েন্ট করেছি একটি ঠান্ডা পানির অ্যাঙ্গেল স্টপ ককের সাথে, যে আপনার বেসিনের পিলার কক কিংবা আপনার বেসিন ককের যে পানির লাইনের কানেকশন পয়েন্টটি রয়েছে, সেই কানেকশন পয়েন্টে দিয়ে পানি আসে। আর মূলত এখানে আমরা পিলার মিক্সচার কক ব্যবহার করেছি। এখানে আমরা এক কল দিয়ে গরম ঠান্ডা দুটি পানি পাস করতে পারি। সে পয়েন্ট একটি। তো আমরা এখানে আপনার একটি পয়েন্ট ঠান্ডা পানির সাথে এবং আরেকটি পয়েন্ট উন্মুক্ত রয়েছে গরম পানির। কলকে আপনি মিডল অনুযায়ী রেখে দিয়ে ছাড়েন, তো সেই ক্ষেত্রে আপনার এই পাইপ দিয়ে পানি আসে। আমি 1/2 ইঞ্চি বন্ড প্লাগ নিয়েছি। ইঞ্চি হচ্ছে মূলত আপনার কলের পয়েন্টের মাপ। আমি জিআই বন্ড প্লাগ নিয়েছি। যদি প্লাস্টিকের বন্ড প্লাগ লাগান তো সেক্ষেত্রে আপনার পানি লিক করবে। একটি পাইপ রেঞ্চ এবং সেলারেন্সের মাধ্যমে টাইট দিচ্ছি। পাইপ রেঞ্চ দিয়ে আমি এটি জাম ধরেছি, যাতে আপনার সিলারেন্স দিয়ে যখন টাইট দিব তখন যাতে এটি স্লিপ না করে। আর এভাবে টাইট দেওয়ার পর আমার পানির লিকেজটি বন্ধ হয়ে গেছে, এবং এই বন্ড প্লাগ মারার কারণে আপনার আগের চেয়ে অনেকটা পানির স্পিড বেড়েছে। এই হচ্ছে মূলত আজকের সমস্যাটি। তো আমি সমাধান করে ফেললাম।